নিমেষে টুটিয়া গেল সে মহাপ্রতাপ। ঊর্ধ্ব হতে একদিন দেবতার সাপ পশিল সে সুখ রাজ্যে, বিচ্ছেদের শিখা করিয়া বহন। মিলনের মরীচিকা, যৌবনের বিশ্বগ্রাসী মত্ত অহমিকা মুহূর্তে মিলায় গেল মায়া কুহেলিকা খর রৌদ্র করে। ছয় ঋতু সহচরী ফেলিয়া চামর ছত্র সভা ভঙ্গ করি সহসা তুলিয়া দিল রঙ্গ যবনিকা। সহসা খুলিয়া গেল যেন চিত্রে লিখা আষাঢ়ের অশ্রু প্লুত সুন্দর ভুবন। দেখা দিল চারিদিকে পর্বত কানন নগর নগরী গ্রাম। বিশ্বসভা মাঝে তোমার বিরহ বিনা সকরুণ বাজে। নদী তীরে মাটি কাটে সাজাইতে পাঁজা পশ্চিমী মজুর। তাহাদেরই ছোট মেয়ে ঘাটে করে আনাগোনা, কত ঘষা মাজা ঘটি বাটি থালা লয়ে। আসে ধেয়ে ধেয়ে দিবসে শতিকবার, পিত্তল কঙ্কন পিতলের থালি পরে বাজে ঠন ঠন। বড় ব্যস্ত সারাদিন। তারই ছোট ভাই ন্যাড়া মাথা, কাদা মাখা, গায়ে বস্ত্র নাই। পোষা প্রাণীটির মতো পিছে পিছে এসে বসি থাকে উচ্চ পারে দিদির আদেশে স্থির ধৈর্য ভরে। ভরা ঘট লয়ে মাথে, বাম কক্ষে থালি, যায় বালা ডান হাতে ধরি শিশুকর। জননীর প্রতিনিধি, কর্মভারে অবনত, অতি ছোট দিদি। একদিন দেখিলাম উলঙ্গ সে ছেলে ধুলি পরে বসে আছে পা দুখানি মেলে। ঘাটে বসি মাটি ঢেলা লইয়া কুড়ায়ে দিদি মাজিতেছে ঘটি ঘুরায় ঘুরায়। অদূরে কোমল লোম ছাগ বৎস ধীরে চড়িয়া ফিরিতেছিল সেই নদী তীরে। সহসা সে কাছে আসি থাকিয়া থাকিয়া বালকের মুখ চেয়ে উঠিল ডাকিয়া। বালক চমকি কাঁপি কেঁদে ওঠে ত্রাসে, দিদি ঘাটে ঘটি ফেলি ছুটে চলে আসে। এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে ছাগ, দুইজনেরে বাঁটি দিল সমান সোহাগ। পশু শিশু নর শিশু দিদি মাঝে পড়ে দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে। পরম আত্মীয় বলে যারে মনে মানি, তারে আমি কতদিন কতটুকু জানি। অসীম কালের মাঝে তিলেক মিলনে পরশে জীবন তার আমার জীবনে। যতটুকু লেশ মাত্র চিনি দুজনায়, তাহার অনন্ত গুণ চিনি না কোহায়। দুজনের একজন একদিন যবে বারিক ফিরাবে মুখ এ নিখিল ভবে। আর কভু ফিরিবে না মুখামুখি পথে। কে কার পাইবে সারা অনন্ত জগতে। এ ক্ষণ মিলনে তবে ওগো মনোহর, তোমারে হেরিনু কেন এমন সুন্দর। মুহূর্ত আলোকে কেন হে অন্তরতম। তোমারে চিনিনু চিরপরিচিত মম। আর এক দিনের কথা পড়ি গেল মনে। একদা মাঠের ধারে শ্যাম তৃণাসনে একটি বেদের মেয়ে অপরাহ্ন বেলা কবরে বাঁধিতেছিল বসিয়া একেলা। পালিত কুকুর শিশু আসিয়া পিছনে কেশের চাঞ্চল্য হেরি খেলা ভাবি মনে। লাফায় লাফায় উচ্চে করিয়া চিৎকার, দংশিতে লাগিল তার বেণী বারংবার। বালিকা ভৎসিল তারে গ্রীবাটি নাড়িয়া, খেলার উৎসাহ তার উঠিল বাড়িয়া। বালিকা মারিল তারে তুলিয়া তর্জনী, দ্বিগুণ উঠিল মেতে খেলা মনে গনি। তখন হাসিয়া উঠি লয়ে বক্ষ পরে, বালিকা বেথিল তারে আদরে আদরে। অপরাহ্নে ধূলিচ্ছন্ন নগরীর পথে ভীষণ লোকের ভিড়।
কর্মশালা হতে ফিরে চলিয়াছে ঘরে পরিশ্রান্ত জন, বাঁধমুক্ত তটিনীর স্রোতেরও মতন। ঊর্ধ্বশ্বাসে রথ অশ্ব চলিয়াছে ধেয়ে, ক্ষুধার সারথীর কষাঘাত খেয়ে। হেনকালে দোকানির খেলা মুগ্ধ ছেলে কাটা ঘুড়ি ধরিবারে ছুটে বাহু মেলে, অকস্মাৎ শকটের তলে গেল পড়ি, পাষাণ কঠিন পথ উঠিল শিহরি। সহসা উঠিল শূন্যে বিলাপ কাহার, স্বর্গে যেন মায়া দেবী করে হাহাকার। ঊর্ধ্বপানে চেয়ে দেখি স্খলিত বসনা, লুটায়ে লুটায়ে ভূমে কাঁদে বারাঙ্গনা। অন্ধ মোহ বন্ধ তব দাও মুক্ত করি, রেখো না বসায় দ্বারে জাগ্রত প্রহরী। হে জননী, আপনার স্নেহ কারাগারে সন্তানেরে চির জন্ম বন্দি রাখিবারে। বেষ্টন করিয়া তারে আগ্রহ পরশে, জীর্ণ করি দিয়া তারে লালনের রসে। মনুষ্যত্ব স্বাধীনতা করিয়া শোষণ, আপন ক্ষুধিত চিত্ত করিবে পোষণ। দীর্ঘ গর্ভবাস হতে জন্ম দিলে যার, স্নেহ গর্ভে গ্রাসিয়া কি রাখিবে আবার? চলিবে সে এ সংসারে তব পিছু পিছু, সে কি শুধু অংশ তব আর নহে কিছু। নিজের সে, বিশ্বের সে, বিশ্ব দেবতার সন্তান নহে গো মাতো, সম্পত্তি তোমার।